পর চা, কফি কিংবা পানি গরম করতে প্রতিদিনের কাজগুলোকে আরও সহজ করতে আজই নিয়ে এলাম কিয়াম 1.8 লিটারের ট্রান্সপারেন্ট ইলেকট্রিক কেটলি। দেখতে যেমন চমৎকার তেমনি কাজের দারুণ পারে। সাথে আছে 360 ডিগ্রি কর্ডলেস সুইভেল। নিরাপত্তার জন্য এতে রয়েছে অটো শাট অফ ও ড্রাই বয়েল প্রোটেকশন। সো পানি ফুটে গেলে সুইচ নিজে থেকেই বন্ধ হয়ে যাবে। এর ট্রান্সপারেন্ট হাই বড় সিলিকেট গ্লাস বডির কারণে পানি যতটুকু ফুটছে তা বাইরে থেকে স্পষ্ট দেখা যায়। আর অন করলেই জ্বলবে আকর্ষণীয় ব্লু এলইডি লাইট। 2 বছরের ওয়ারেন্টিও পেয়ে যাবেন। তাহলে আর দেরি কেন? আপনার কিচেনকে আরো আধুনিক করতে আজই অর্ডার করুন কিয়াম 1.8 লিটার ট্রান্সপারেন্ট কেটলি।